মাছের ডিম দিয়ে ম্যাগি দ্বিতীয় পার্ট। ইউটিউবে এই প্রথমবার আমি বানাতে চলেছি মাছের ডিম দিয়ে ম্যাগি। পরিমাণ মতন লবণ দিলাম, সব কিছুকে খুব ভালো করে ভেজে নেব আমি। ছেড়ে দিলাম কিচেন কিং মশলা, ছেড়ে দিলাম অল্প মিট মশলা। দেখুন বন্ধুরা, আমার ম্যাগিটা কি সুন্দর ঝরঝরা। ছেড়ে দিলাম ম্যাগি। এখন ম্যাগিটা দিয়ে খুব ভালো করে মেশাবো সবজিটার সাথে। সবার শেষে দিলাম ম্যাগি মশলা, তারপর দিলাম ধনেপাতা। এখন আমার ম্যাগিটা হয়ে গেল কমপ্লিট, আমি এখন নামিয়ে দেবো।